কারোর কিছু যায় আসে না। কয়েক বছরের গোটা একটা সংসার থেকে কোনো একজন সংসার ভেঙে চলে গেলে কারোর কিছু হয় না। শুধুমাত্র সকালের একটা চায়ের কাপ, একটা স্পর্শের অভাবে নিঃসঙ্গ হয়ে যায়। শুধুমাত্র গোটা ঘর জুড়ে চলতে থাকা পায়ের শব্দ আর শুনতে পাওয়া যায় না। বিছানায় রাখা পাশাপাশি দুটো বালিশের মধ্যে একটা বালিশে আর নিঃশ্বাসের শব্দ হয় না। গন্ধটাও আস্তে আস্তে মুছে যায়। শুধুমাত্র ব্যালকনিতে একটু একটু করে ধুলো জমতে থাকে যে। সযত্নে তৈরি করা ফুল গাছগুলো নিয়মিত জলের অভাবে নুয়ে পড়ে। কারোর কিছু যায় আসে না, কিছুই হয় না। শুধুমাত্র ডাইনিং টেবিলের একটা চেয়ার ফাঁকা পড়ে থাকে। ঘরের আনাচে কানাচে ঝুল জমতে শুরু করে। দেওয়ালে শ্যামলা জমে নিস্তব্ধতার। ঢাই করে রাখা জামা কাপড়ের পরিমাণ কমে যায়। আলমারিটা ফাঁকা হয়ে যায়। কেউ চলে গেলে তেমন কারো কিছু হয় না। দুটো মেসেজ কম আসে। কল লিস্টটা থমকে যায় হঠাৎ। যে নামের পাশে দিনে কল করার সংখ্যা গুনতে হতো সেটা পিছনে পড়ে যায়। ফোনে টাকা থাকে না। কয়েকটা সিগারেট বেশি চলে। এক কাপ চা খেতে গিয়ে চা ঠান্ডা হয়ে যায়, তবু ঠোঁট অবধি পৌঁছায় না। জামার রং চটে, ময়লা জমে, মুখে ব্রণ, চোখের নিচে কলি। নির্ঘুম কয়েক রাত, কটা শব্দ কম খরচ হয় শুধুমাত্র, আর কিছু হয় না। কেউ চলে গেলে কারোর কিছু হয় না, কারোর কিছু হয় না। তুমি ভেবেছিলে অবহেলায় সরে যাব, নিজের উপর কোনো দায় না রেখেই সম্পর্ক থেকে সহজে বেরিয়ে আসার উপায়। অবহেলা ছাড়া আর কি আছে এই পৃথিবীতে? দিনের পর দিন কথা না বলা, সময় না দেওয়া, এড়িয়ে যাওয়া, এসব ইদানিং তুমি নিয়মিতই করছো। ভেবেছিলে হাঁপ ছেড়ে বেঁচে যাবে। অভাগা কি অল্পতেই তুষ্ট হয়? তোমার অবহেলা আমাকে দিনের পর দিন কষ্ট দিলেও তোমার প্রতি বিন্দুমাত্র অনাগ্রহী হইনি আমি আজও। আমি দাঁতে দাঁত কামড়ে থাকতে চেয়েছি, বিশ্বাস করেছি হয়তো এবারই শেষ। তুমি বুঝবে, ভালোবাসবে, নিঃসঙ্গতায় সঙ্গের আলো হাতে নিয়ে ফিরবে দোয়ার। কিন্তু তুমি তো দূরত্ব চেয়েছ, বুকের খাঁচা থেকে মুক্তি চেয়েছ। যখন দেখলে অবহেলা করেও আমাকে থামানো যায় না, তখনই শুরু করে দিলে অপমান অপদস্থ। ভালোবেসে এতটাই সহজলভ্য হয়ে গেছি তোমার কাছে, তুমি পেটে লাথি দিয়ে সরিয়ে দিলেও আমি ঠাই পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমার তো কেউ নেই, তুমি তাড়িয়ে দিলে রাখতে না চাইলে যাওয়ার কোনো জায়গা নেই। নীরব অভিমানে নিজেকে কতটা কষ্ট দিয়েছি তুমি বুঝবে না। কত করে তোমার আপন হতে গিয়ে আমি তোমার বিরোধী দলের উপমা পেয়েছি তুমি বুঝবে না। তুমি ভেবেছিলে সবকিছু সহজে মিটে যাবে। তোমার হুট করে বদলে যাওয়া, কথা বলার আগ্রহ কমে যাওয়া, দিনের পর দিন উপেক্ষা নিয়ে ফেলে রাখা তোমাকে নতুন দিনের স্বপ্ন দেখাতো। অবশেষে তুমি জয়ী। ভনিতার খেলায় আমি হেরে গেলেও তোমার নিদারুণ জয়ে আমি মুগ্ধ। ভালোবাসার ভান করে তুমি যেটুকু অর্জন করলে, আমি যে সত্যি ভালোবেসেও সেটুকু পাইনি। অবহেলা মাথা পেতে মেনে নিয়েছি, তবে অপমান একবারও নয়। বারবার মানুষ তো সহ্য ক্ষমতার বাইরে চলে গেলে নিজেকে সামলাবে কি করে বলো? তুমি সামলে নিয়েছো নিজেকে বহু আগেই, আর আমি তো কেবল চেষ্টা করেছি মাত্র। আমার এই চেষ্টা এত সহজে কি বৃথা যাবে বলো? বলো না।